আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগত জানাচ্ছি আরএচ এন্টারপ্রাইজে ঈদের পরবর্তী কালেকশনের ভিডিও নিয়ে। আমরা ঈদের পরবর্তীতে চলে আসছে, আমাদের কাছে নতুন কালেকশন চলে আসছে। নতুন নতুন ফ্রিজ দেখেন, ফ্রিজের অভাব নাই। বিভিন্ন ব্র্যান্ডের একদম ইনটেক ফ্রিজ আছে, স্যামসাং আছে, ওরিয়ন, তোশিন, ওয়ারপুল, ট্রান্সটেক, বিভিন্ন ব্র্যান্ড ইন্টারন্যাশনাল ফ্রিজ আছে, গ্রি আছে, কনকা, হাইকো, বিভিন্ন ব্র্যান্ডের আমাদের কাছে কালেকশন পেয়ে যাবেন ওয়েস্টার্ন সহ। এবং আমাদের কাছে ওয়াশিং মেশিনও আমাদের কাছে চলে আসছে। আমি সবই আপনাকে করে আমি আমাদের এই ভিডিওতে দেখাবো। আমাদের দুই ধরনের ফ্রিজ বিক্রি করে, আমাদের কাছে একদম স্টক লট এবং একদম ইনটেক ব্র্যান্ড নিউ ফ্রিজ। আমি এই ভিডিওতে শুধু ব্র্যান্ড নিউ ফ্রিজগুলো আমি আমার ডিসকাউন্টে দেখাবো। তবে হতাশ হবেন না, ব্র্যান্ড নিউ ফ্রিজও কিন্তু প্রত্যেকটা ফ্রিজে 5 থেকে 8,000, 9,000, 10,000, 15,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে। আমাদের এই ফ্রিজগুলো সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া একই, যে কোনো শোরুমে যান দেখবেন একই দাম। আমাদের এই লোকাল ব্র্যান্ডের মতো দাম গেলেই যে ডিসকাউন্ট দিয়ে দেয় এমন না। আমাদের এই ফ্রিজগুলো প্রত্যেকটা ফ্রিজের শোরুম রেট এক, কিন্তু এই রেটের ভিতরেই আমি আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো। তা নাহলে আপনি আমাদের কাছে আসবেন কেন? যদি আমার কাছে ডিসকাউন্টে যদি না পান, তাহলে তো আমার কোনো সার্থকতা নাই। আর দ্বিতীয়ত হচ্ছে, আমাদের ঈদের যেই একটা অফার ছিল যে ফ্রি হোম ডেলিভারি, এটাও আমাদের কাছে এখনো থাকবে। ডেলিভারিটা পাবেন বাসার নিচতলা পর্যন্ত। আমরা ফ্রি, ঢাকা সিটি বাসার নিচতলা পর্যন্ত ফ্রি পৌঁছে দিব, এবং ঢাকার বাইরে যারা যাবে কুরিয়ারের মাধ্যমে যাবে। আর আমাদের আসার ঠিকানাটা হচ্ছে 1/1 রিং রোড, সম্পা মার্কেট, এখন শ্যামলী থেকে কাছে। রিং রোড সম্পা মার্কেট বলে হবে, নতুন মার্কেটের নিচতলায় আমাদের দোকানটা অবস্থিত। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলেই নতুন নতুন ভিডিও পাবেন। নতুন নতুন ভিডিওতে নতুন নতুন প্রাইস এবং নতুন নতুন কালেকশন আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। শুনুন, তা চলে আমরা শুরু করা যাক। আমার কাছে এই মুহূর্তে একদম সবচেয়ে ছোট যে ফ্রিজটা, সেটা দিয়ে আমি শুরু করবো। ওরিয়নের একটা ফ্রিজ আছে 162 লিটার। যারা ছোট ফ্রিজ খুঁজতেছেন, আপনার একদম কম টাকার ভিতরে, একদম ওয়ারেন্টি গ্যারান্টি সহ, দেখেন 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি। আপনি যে কাছে আসেন দেখাচ্ছি আমি, এটা কিন্তু কোনো ওয়ারেন্টি না, এটা গ্যারান্টি। 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি সহ আপনি এই ফ্রিজটা পেয়ে যাবেন। দেখেন উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল। দেখেন জায়গা কিন্তু কম না, জায়গা অনেক বেশি। প্রত্যেকটা ফ্রিজে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। আমি একটু দেখাই দেই আপনি কি কি পাচ্ছেন। কারণ অনেকেই প্রশ্ন করে, ভাই আমাদের ফ্রিজগুলো কি অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকে কিনা? না, আমাদের প্রত্যেকটা ফ্রিজেরই অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকে। আমাদের এই নাম্বার হচ্ছে হেল্পলাইন নাম্বার। এবং দেখেন 12 বছরের কম্প্রেসার, আপনার 4 বছরের পার্টস, 5 বছরের ফ্রি হোম সার্ভিস পাবেন, এবং 6 মাসের কিন্তু রিপ্লেসমেন্ট পাবেন। বিক্রি তারিখ হতে 6 মাস পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। বাংলাদেশের একমাত্র ফ্রিজ ওরিয়ন 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনাদেরকে কোম্পানি আপনাদেরকে দিচ্ছে। এটা কিন্তু আমার মুখের কথা না, গ্যারান্টি কার্ডে উল্লেখ করা আছে। প্রত্যেকটা ফ্রিজে আপনি অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, এবং এবং হচ্ছে ফ্রি হোম ডেলিভারি সহ এই ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র 24,400 টাকায় 162 লিটার। আপনি বুঝে শুনে নেবেন, শোরুমে যাবেন, দেখবেন না আমাদের এখান থেকে দাম কম আছে কিনা। যদি আমাদের এখানে দাম কমে পান, তাহলে আমার কাছে আসবেন আশা করি। তার মানে 24,800 টাকা 162 লিটারের ফ্রিজ পাবেন ওরিয়নের। আপনি ওরিয়নের, আমি যে আরেকটা দেখাই, এক সাইজ বড়। যদি এই সাইডে আসেন, দেখেন এদিকে আসতে হয়, এই হচ্ছে আরেকটা ফ্রিজ। দেখেন কালার, দেখেন চমৎকার কালার, কত সুন্দর একটা কালার, ভাইব্রেন্ট কালার। 178 লিটার, এক সাইজ বড়। এই দেখেন উপরে ডিপ, এবং হচ্ছে নিচে হচ্ছে নর্মাল। এটারও কিন্তু ওয়ারেন্টি কার্ডটার থেকে শুরু করে আপনি সব কিছু কিন্তু আপনি পেয়ে যাবেন। এই ফ্রিজটার দাম পড়বে মাত্র 26,400 টাকায়, ফ্রি হোম ডেলিভারি, সাথে কিন্তু 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি কিন্তু থাকবেই। আপনি পরবর্তী প্রোডাক্ট হচ্ছে তোশিনের। যারা এক সাইজ বড় নিতে যাচ্ছেন, তোশিবার তোশিন র্যাঙ্কস ইনপুট করে, এটাও কিন্তু 12 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি। দেখেন কালার, দেখেন একদম 3D প্রিন্ট, উপরে ডিপ। যারা একটু হেভি প্রোডাক্ট চাচ্ছেন, দেখেন কত শক্ত শক্ত র্যাক, হেভি প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য এটা। আর এটারও কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু সবকিছুই আপনি পেয়ে যাবেন। আপনি দেখেন ওয়ারেন্টি কার্ড, দেখেন অরিজিনাল প্রোডাক্ট কিনা যাচাই করে নিতে পারবেন। এটাও 12 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, 4 বছরের পার্টস, 5 বছরের ফ্রি হোম সার্ভিস। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এই ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন। যে কোনো প্রান্তে, একদম বাসার নিচতলা পর্যন্ত আপনাকে ওয়ারেন্টি আপনার কাছে চলে যাবে, এবং আপনার ওয়ারেন্টি দিয়ে যাবে। যে কোনো প্রান্তে আপনার এই ফ্রি হোম সার্ভিসটা কিন্তু পেয়ে যাবেন। আপনি কেনার পরবর্তী সময়েও, এটা কিন্তু ডেলিভারি না, নষ্ট হইলে আপনার বাসা নিয়ে যে আপনার প্রোডাক্টটা ঠিক করে দিয়ে আসবে। এটা হচ্ছে কোম্পানি থেকে করে দিয়ে আসবে। আপনি যদি আর পরবর্তী প্রোডাক্টে চলে আসেন, আমাদের কাছে আসেন, যদি এই সাইডে আসেন, আমি এখানে দেখেন, আমাদের এখানে আরও অনেক কালেকশন আছে। আপনি এখানে দেখেন কালেকশন, দেখেন প্রচুর কালেকশন। এই সাইডে কালেকশন আছে, এই দিকে আপনার কালেকশন অভাব নাই। আপনার কালার আছে, এইখানে আমাদের যে আরেকটা কালার দেখাই, এইখানে দেখেন একদম, এটা হচ্ছে একদম কনক্রিট ব্ল্যাক বলা হয়, একদম সুন্দর ব্ল্যাক কালারের ভিতরে যারা নিতে চাচ্ছেন, একই দাম 26,950 টাকায় 188 লিটার। এই ফ্রিজটা কিন্তু 188 লিটার, তোশিবার তোশিন প্রোডাক্ট, 12 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি সহ আপনি এই ফ্রিজটা আমাদের কাছে পেয়ে যাবেন, 3D কার্ভ ডোর সহ, মাত্র 26,950 টাকায় ফ্রি হোম ডেলিভারি। আপনার এই দেখেন, এটা কালার দেখেন, আমি এটা কিন্তু বেশ কয়েকটা কালার আছে, 4-5টা কালার আছে, আপনি আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। এর পরবর্তী যে সাইজটা আছে, এক সাইজ যদি বড় নিতে চান, এটাকে আমরা বলা হয় যে 14 সেফটি সাইজ। দেখেন একটা সাইজ দেখেন, এটাও কিন্তু বেশ চমৎকার, একদম 3D প্রিন্ট, উপরে ডিপ, নিচে নর্মাল। দেখেন উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল। এটারও কিন্তু ওয়ারেন্টি কার্ড থেকে শুরু করে আপনি কিন্তু সবকিছুই
পেয়ে যাবেন। এই ডিপটা হচ্ছে 80 কেজি ডিপ, আমি আগে ভিডিওতে বলছি দেখেন 20 যাদের ডিপ বড় দরকার তারা আমার কাছে চলে আসবেন, এই ফ্রিজটা নিয়ে যাবেন। নর্মালটা একটু ছোট, 60% ডিপ 40% নর্মাল। আপনি এই ফ্রিজ পাবেন মাত্র 28,900 টাকায়, ফ্রি হোম ডেলিভারি। দেখেন এটার দেখেন আরেকটা কালার আছে, WL কালার আছে। যারা এক সাইজ বড় নিতে চাচ্ছেন তাদের জন্য একই জিনিস, দেখেন এক সাইজ বড়, যারা হচ্ছে আপনার এটা 14, এটা হচ্ছে 16 সেফটি। আপনি দেখেন এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ আপনার নিচে নর্মাল, এই ফ্রিজটা পেয়ে যাবেন আপনার 29,900 টাকায়, 1,000 টাকায় বেশি। এক সাইজ যারা আরো এক সাইজ বড় চাচ্ছেন 18 সেফটি ফ্রিজ দেখেন 32,900 টাকায়, উপরে ডিপ নিচে নর্মাল। ডিপ কিন্তু বেশ বড় ডিপ, নর্মালটাও দেখেন কত বড় নর্মাল। প্রত্যেকটা ফ্রিজে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু আপনি থাকবে। কালারগুলো দেখছেন একদম চমৎকার চমৎকার কালার, কালারের ডিজাইন। আর যারা বড় ফ্রিজের ভিতরে ডয়ার খুঁজতেছেন, ডয়ার নেবেন, তাদের জন্য দেখেন একদম 3D কালার ডয়ার, দেখেন এক একটা বড় বড় ডয়ার। 18 সেফটি ফ্রিজ, এই ডয়ার সিস্টেম ফ্রিজ মাত্র 32,900 টাকা। উপরে হচ্ছে নর্মাল, আপনার নিচে হচ্ছে ডিপ। চমৎকার চমৎকার কালারের আমাদের কাছে কালেকশন আছে। এটাও হচ্ছে বেশ আর একটা ব্লু ডায়মন্ড বলা হয়। এটা হচ্ছে আপনার নিচে নর্মাল, উপরে ডিপ, এগুলো 32,900 টাকা। এর পাশে আরেকটা আছে দেখেন, এটাও সেম জিনিস, উপরে ডিপ আপনার নিচে নর্মাল। আমাদের কাছে এই ফ্রিজগুলো কিন্তু একদম অল্প রেটে, অল্প বাজেটে আপনি পেয়ে যাবেন মাত্র 32,900 টাকা। এত বড় বড় ফ্রিজ আপনাকে কেউ দিবে না। আপনি যদি এই সাইডে আসেন, এদিক দিয়ে যদি একটু আসতে বলে, আপনি দেখেন এই ফ্রিজটা দেখেন কত বড় ফ্রিজ। আমি যদি তাকাই দেখেন কত বড় ফ্রিজ, একদম আমার থেকে বিশাল বড় ফ্রিজ, 20 সেফটি ফ্রিজ। দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র 35,850 টাকা। আমাদের কিন্তু প্রোডাক্টের দাম বাড়ে নাই, দুই একটা প্রোডাক্টের 1,800-900 টাকা কিংবা 400 টাকা বাড়ছে মাত্র দুই একটা মডেলে। এছাড়া অন্যান্য মডেলে 1 টাকা দাম বাড়ে নাই। সবাই কিন্তু দাম বাড়াইছে, আমি কিন্তু দাম বাড়াই নাই। আমি আগে রেটে বিক্রি করতেছি 35,850 টাকায়, ফ্রি হোম ডেলিভারি সহ পাবেন এই 20 সেফটি ফ্রিজ ওরিয়নের। এর পাশে যারা 270 নেবেন, আমি আগে লিটার করে বলতেছি, আপনি মার্কেট ঘুরে দেখবেন এই লিটারের এই ওয়ারেন্টি সহ আপনার কোনো প্রোডাক্ট দিচ্ছে কিনা। এটা কিন্তু বেশ একটা চমৎকার প্রোডাক্ট এবং কোয়ালিটিপূর্ণ প্রোডাক্ট, এবং অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু থাকবে। মাত্র 33,800 টাকা 270 লিটারের আপনি ফ্রিজ পেয়ে যাবেন। যারা হচ্ছে অ্যারাবিক ওয়ার্ড নিতে চাচ্ছেন, যদি বলেন অ্যারাবিক, আলহামদুলিল্লাহ আছে, সুবহানাল্লাহ, তাদের জন্য উপরে ডিপ আপনার নিচে নর্মাল, এই ফ্রিজগুলো পাবেন হচ্ছে আপনার 31,000 থেকে শুরু করে 33,000 টাকার ভিতরে আপনি আমাদের কাছে এই ফ্রিজগুলো পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের ভিতরে যদি বলেন, ওয়ারপুলের বেশ একটা চমৎকার কালেকশন আছে। আপনি যদি এই সাইডে আসেন, আপনি দেখেন এখানে ওয়ারপুলের কালেকশনগুলো দেখেন। আমাদের এখানে চমৎকার চমৎকার ওয়ারপুলের কালেকশন আছে। এখানে দেখেন বেশ চমৎকার একদম সিলভার ব্ল্যাক সহ এই কালেকশনগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। ওয়ারপুলের এই ফ্রিজটা হচ্ছে মাত্র 34,950 টাকায়। দেখেন বেশ চমৎকার, কত বড় ডিপ, কত বড় নর্মাল, একটা আমেরিকান ব্র্যান্ডের ফ্রিজ আমি মাত্র 34,950 টাকায় দিচ্ছি, ফ্রি হোম ডেলিভারি সহ 236 লিটার। এর পাশাপাশি যারা এর পরবর্তী মডেল একদম ব্ল্যাকের ভিতরে নেবেন, কোনো ডিজাইন নাই, কোনো কিছু নাই, একদম এলিগেন্ট মডেল, উপরে ডিপ নিচে নর্মাল, আপনি এটা পেয়ে যাবেন 36,900 টাকায়। এর থেকে এক সাইজ বড় 38,900 টাকা। এটা হলো 257 লিটারের, উপরে ডিপ নিচে নর্মাল। এগুলো কিন্তু ডিপ নর্মাল কিন্তু সবগুলোই কিন্তু বেশ বড় বড়। প্রত্যেকটা ফ্রিজে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, 12 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি সব পাবেন। যারা ওয়ারপুলতে নন ফ্রস্ট চাচ্ছেন, একদম ইনভার্টার, দেখেন উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে আপনার নর্মাল, এই ফ্রিজটা পাবেন মাত্র 47,800 টাকায়। যারা ডিজাইনের ভিতরে চাচ্ছেন, দেখেন ডিজাইনের ভিতরেও আমাদের কাছে কিন্তু ফ্রিজ আছে, উপরে ডিপ আপনার নিচে নর্মাল, এই ফ্রিজটা পাবেন 37,900 টাকায়। প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আপনাদের আগের রেট, কোনো দাম বাড়ে নাই। আমাদের কাছে বেশ কয়েকটা আপনার ওভেন আছে, মাইক্রো ওভেন যেটাকে বলা হয়, মাইক্রো প্লাস গ্রিল হায়ারের আছে, ছোট সাইজ 23 লিটার পাবেন 9,800 টাকা, 34 লিটার মাত্র 10,900 টাকা, 28 লিটার আপনার 10,800 টাকা। আপনি যদি ভিতরে কন্ডিশন দেখেন একদম ফুললি ইনটেক, প্রত্যেকটাই কিন্তু একদম ইনটেক। দেখেন এগুলো কিন্তু কোনোটাই ব্যবহার করা না কিংবা কোনোটা কিছু না, একদম ইনটেক, একদম ইনটেক, লেটেস্ট ডিজাইন। এগুলো 17,000, 13,000, 17,000, 18,000 টাকার ওভেন আপনি পেয়ে যাবেন 9-10,000 টাকার ভিতরে পেয়ে যাবেন, 1 বছরের ওয়ারেন্টি সহ কিন্তু থাকবেই। এছাড়া আমাদের কাছে দেখেন বিভিন্ন ডিপের কালেকশনগুলো তো আছে। দেখেন কনকার ডিপ আছে, যারা 200 লিটারের ডিপ নিতে চাচ্ছেন 33,950 টাকা। সেম জিনিস, আগের সেম জিনিস থাকবে। আপনার দেখেন যে হাইড্রোলিক সিস্টেম আস্তে আস্তে নামে, আপনার ডিজিটাল কন্ট্রোল। আবার এছাড়াও আপনার ভীষণের 250 লিটার আছে। আমাদের কিন্তু গিফট বক্সও থাকবে, কনকার ফ্রিজের সাথে যে আগের গিফট ছিল গিফট পেয়ে যাবেন। আপনার ভীষণে 250 লিটার আছে, এটা 33,900, দুইটা কালার, লেমন কালার আছে, আপনার মেরুন কালার আছে। যারা একটু বড় চাচ্ছেন, HF 300 হায়ারের ফ্রিজ, দেখেন কত বড় ফ্রিজ, হায়ারের ডিপ ফ্রিজ, ভিতরে দেখেন 35,800 টাকা। মার্কেটে কিন্তু 48,000 টাকা দাম, আমাদের এখানে 35,800 টাকা। যারা হায়ারের ওয়াশিং মেশিন চাচ্ছেন, দেখেন যে ওয়াশিং মেশিন চলে আসছে, আমাদের ওয়াশিং মেশিনের কালেকশনগুলো চলে আসছে। 6 কেজি ওয়াশিং মেশিন মাত্র
19,990 টাকায় দিব। মার্কেটে কিন্তু 31,000 টাকার উপরে দাম। 6 কেজি ফুল অটোমেটিক এবং 5 বছরের মোটর গ্যারান্টি সহ একদম ফুললি ইনটেক। আপনি যদি বলেন যে ইনটেক না, একদম ইনটেক, একদম চ্যালেঞ্জ ইনটেক। কয়েকদিনের জন্য ব্যবহার করা হয় না, কোথাও কোনো ডিসপ্লে ছিল না, এটা সরাসরি একদম প্যাকেট ইনটেক কার্টন আসছে। আমি আপনাকে খুলে দেখাই দিব। এছাড়া যদি আপনি আমাদের সাথে আরও আসেন, আমাদের আরও অনেক কালেকশন আছে। আমাদের প্রায় 150 প্লাস ফ্রিজের কালেকশন আমার কাছে অ্যাভেলেবেল আছে, আপনি দেখে শুনে নিয়ে যেতে পারবেন। যারা দেখেন একটা কালার দেখায়, অ্যাস্ট্রা কালারগুলো দেখেন, চমৎকার চমৎকার কালার। এটা একটা ইউরোপিয়ান ব্র্যান্ড, র্যাঙ্কস ইনপুট করে। আপনার উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল। এটা হচ্ছে আপনার ডিপ সাইড, এটা নর্মাল সাইড। এটা হচ্ছে 29,800 টাকা, 29,900 টাকা। আপনার 16 সেফটি ফ্রিজ, এটার আরেকটা সাইজ আছে দেখেন, এটা 29,900 টাকা। এটা হচ্ছে স্মোকি নেক কালার, এটা হচ্ছে অর্কিড কালার। যারা হচ্ছে ডয়ার চাচ্ছেন, আপনার বড় এই ফ্রিজের ভিতরে ডয়ার চাচ্ছেন, এই দেখেন বেশ চমৎকার ডয়ার, 32,900 টাকায়। একদম এই ফ্রিজগুলো কিন্তু 3 দিন পর্যন্ত খাবার সতেজ রাখে। বলতে গেলে কারেন্ট চলে যদি যায়, আপনার ডিপে কোনো মালামাল গলবে না। 3 দিনের ভিতরে যদি আপনার ডিপ ফ্রিজের একটা ফুটা মালামাল কিছু হবে না, কারেন্ট যদি নাও থাকে কোনো সমস্যা নাই, একদম লো ভোল্টেজে চলে এই বেশ চমৎকার চমৎকার ফ্রিজগুলো। এর এক্সেস ছোট সাইজ আছে, সেটা হচ্ছে 28,900 টাকা। মানে 28,900 টাকা থেকে শুরু করে আপনি 32,900 টাকার ভিতরে আপনি আমাদের কাছ থেকে 14, 16, 18 সেফটি ফ্রিজ পেয়ে যাবেন। এখানে দেখেন আরও একটা কালার, দেখেন ব্লু স্টোরেজ কালার, উপরে ডিপ। যারা এক্সট্রার ভিতরে উপরে নিচে যাচ্ছেন, উপরে ডিপ নিচে নর্মাল, প্রত্যেকটা কিন্তু কার্বন বডি। আপনি যে সাইডে দেখেন এগুলো কিন্তু সবই কিন্তু কার্বন বডি, বেশ চমৎকার ফিনিশিং এবং আপনার কোয়ালিটি অনেক ভালো। আর যারা ওরিয়নের ভিতরে নিতে যাচ্ছেন, দেখেন ওরিয়ন নতুন নতুন কালারের কালারগুলো কিন্তু ঈদের আগে ছিল না, আমাদের কাছে নতুন চলে আসছে। উপরে ডিপ, নিচে নর্মাল। উপরে ডিপ হচ্ছে, এটা হচ্ছে আপনার নর্মাল সাইজ, বেশ চমৎকার সুন্দর একটা ফ্রিজ। আপনি মাত্র 31,850 টাকায় পাবেন 246 লিটারের ফ্রিজ, মানে 16 সেফটি। যারা ডয়ার নিতে চাচ্ছেন তাদের জন্য 32,700 টাকায় উপরে নর্মাল, নিচে এই ডয়ার সিস্টেমগুলো আছে, 1, 2, 3, 4টা ডয়ার আছে। এই ফ্রিজটা পাবেন 32,700 টাকায়, ফ্রি হোম ডেলিভারি সহ কিন্তু থাকবে। এছাড়া আমাদের কাছে এই সাইডে ট্রান্সটেকের ফ্রিজ আছে, যারা ট্রান্সটেক, ফিলিপস ট্রান্সটেক যেটাকে বলা হয়, দুইটা সাইজ আছে। 34,600 টাকা উপরে ডিপ, নিচে নর্মাল, 14 সেফটি ফ্রিজ। আর যারা 16 সেফটি নিতে চাচ্ছেন, এটা হচ্ছে 36,600 টাকা উপরে ডিপ, নিচে নর্মাল। আর এই মুহূর্তে যারা একটু ওয়াইড চাচ্ছেন, আমার একটু ওয়াইড খাটো ফ্রিজ দরকার, 300 লিটারের উপরে ফ্রিজ দরকার, তাদের জন্য আমাদের এই কালেকশনগুলো আপনাদের কাছে আছে। আমি যেই সাইডে দেখেন, কনকার কত চমৎকার একটা কালার, ব্ল্যাকের ভিতরে হচ্ছে আপনার গোল্ডেন স্ট্রিপ, এটাকে ব্ল্যাক গোল্ডেন স্ট্রিপ বলা হয়। আপনার 10 ইয়ার্স কম্প্রেসর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 71% কিন্তু এনার্জি সেভিং, ফুললি ইনভার্টার একটা ফ্রিজ। উপরে ডিপ দেখেন, ডিপটা দেখেন কত বড় ডিপ, বেশ বড় ডিপ, নিচে নর্মাল। প্রত্যেকটা ফ্রিজের কিন্তু আমি আগেই বলছি, ওয়ারেন্টি কার্ড থেকে শুরু করে আপনার সব কিছু কিন্তু অফিসিয়ালি পেয়ে যাবেন। এই ফ্রিজটা আপনার হচ্ছে 282 লিটার ব্যবহার করতে পারবেন, 310 লিটার হচ্ছে মেইন ভলিউম, মাত্র 39,600 টাকায় আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। যারা বড়র ভিতরে, বড় ডিপের ভিতরে আপনার ডয়ার চাচ্ছেন, দেখেন কত বড় ফ্রিজ, আপনার ডয়ার সিস্টেম। এই যে ডয়ারগুলো কিন্তু আমি দাঁড়াইছিলাম, এই ডয়ার বলছিলাম আইসা দাঁড়ায়, যদি কেউ ভাঙতে পারেন আমি ফ্রিজটা ফ্রি দিব। এই ফ্রিজগুলো বেশ চলে আমাদের এখানে, সবচেয়ে রানিং ফ্রিজ। আপনার দেখেন 1, 2, 3, 4, এক একটা ডয়ার হচ্ছে আপনার 20 কেজি করে ক্যাপাসিটি, প্রায় 80 কেজির উপরে মালামাল রাখতে পারবেন। আপনার উপরে দেখেন নর্মাল, দেখেন কত বড় নর্মাল, বেশ চমৎকার নর্মাল, এবং আলট্রা ইভি লেড সহ এবং অ্যাক্টিভ কার্বন সহ আপনি এই ফ্রিজগুলো পেয়ে যাবেন আমাদের 47,900 টাকায়, ফ্রি হোম ডেলিভারি এবং ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। দুইটা কালার আছে, গ্রিন কালার এবং হচ্ছে রেড কালার। এবং যারা কোনো কালার নেবেন না, একদম সিলভার কালার, কোনো কালার ছাড়া, আপনার 71% এনার্জি সেভিং, 125 থেকে 265 ভোল্ট চলবে এবং ডিজিটাল সিস্টেম। এগুলো কিন্তু টাচ সিস্টেম, টাচ ডিজিটাল ডিসপ্লে দেখাবে, 8 বছর কম্প্রেসর ওয়ারেন্টি, মাত্র 42,900 টাকায়। দেখেন 300 লিটারের উপরে, প্রায় 350 লিটার ক্যাপাসিটি, 315 লিটার ব্যবহার করতে পারবে। উপরে ডিপ, নিচে নর্মাল। এই ফ্রিজগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 42,900 টাকা। এই ফ্রিজগুলো কিন্তু আরও কালার আছে, আরও ডিজাইন আছে, আমাদের কাছে আসলে দেখে নিতে পারবেন। দেখেন আরও একটা কালার, চমৎকার কালার। এই কালার দেখলে তো পাগল হয়ে যাবেন, একদম কফি কালার। কফির ভিতরে যদি আপনি এই সাইডে দেখেন, এটা হচ্ছে নর্মাল সাইড, বেশ চমৎকার। এই একটা নর্মাল, এটা হচ্ছে আপনার এই ডিপ, বিশাল বড় ফ্রিজ। দেখেন মাত্র 41,900 টাকায়। এই ফ্রিজগুলো কিন্তু সবগুলো 300 লিটারের উপরে, আপনার 350 লিটার আছে, হাইকোর ডিজিটাল ডিসপ্লে সিস্টেম, এটাও সেম। দেখেন এই দেখেন উপরে হচ্ছে 350 লিটার, উপরে হচ্ছে আপনার নর্মাল, ডিপ, নিচে হচ্ছে নর্মাল। প্রত্যেকটা ফ্রিজে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থেকে শুরু করে আপনি এগুলো সব কিছুই পেয়ে যাবেন। এই ফ্রিজটা মার্কেটের দাম থেকে আমাদের এখানে 41,900 টাকায় পাবেন, মাত্র কম দামে। মার্কেট থেকে কম হলেও যাচাই বাছাই করবেন, 5, 6,000, 7,000, 8,000 টাকা করে প্রত্যেকটা ফ্রিজের। এই ফ্রিজগুলোর দাম কম আছে মার্কেট থেকে। আপনি হাইকোর্ট যারা এক সাইজ ছোটো নিতে যাচ্ছেন 315-এর ভিতরে, মাত্র হচ্ছে 39,600 টাকায়। দেখেন
উপরে ডিপ, নিচে নর্মাল। বেশ চমৎকার চমৎকার এই ফ্রিজগুলো আমাদের কাছে এত অল্প রেটে পেয়ে যাবেন। যারা স্টক লটে ডিপ ফ্রিজ চাচ্ছেন, দেখেন আমাদের এখানে বেশ কিছু ডিপ ফ্রিজের কালেকশন আছে। হায়ারের ডিপ ফ্রিজ আছে, আপনার ওয়েস্টার্নের ডিপ ফ্রিজ আছে, 150 থেকে শুরু করে 230 লিটার পর্যন্ত আমাদের কাছে ডিপ ফ্রিজগুলো আছে। এগুলোর প্রাইস হচ্ছে স্টক লটেরগুলো হচ্ছে আপনার 20,900 টাকা থেকে শুরু করে, আপনি যে সাইডে আসেন এখানেও আছে 20,900 টাকা থেকে শুরু করে আমাদের স্টক লটের ফ্রিজ বিভিন্ন দামের আছে। 20,900, 24,000, 30,000, 27,000 টাকা সাইজ অনুযায়ী। আমাদের এখানে কমার্শিয়াল ফ্রিজ আছে, যারা হচ্ছে আইসক্রিমের জন্য ফ্রিজ নিতে যাচ্ছেন তাদের জন্য আমাদের ফ্রিজ আছে। এছাড়াও দেখেন আমাদের অনেক কালেকশন, বেশ চমৎকার চমৎকার কালেকশন আছে। এখানে দেখেন ওয়ারপুলের কালেকশন, এখানে হচ্ছে ওয়েস্টার্নের 12 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি সহ আপনার এখানে কালেকশন আছে। ওয়েস্টার্নের ফ্রিজ বেশ চমৎকার, মালয়েশিয়ান ফ্রিজ, উপরে ডিপ, আপনার নিচে নর্মাল। এছাড়াও এখানে দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল। আপনি এই ফ্রিজগুলো কিন্তু আমাদের এখানে 26, 27, 28,000, 30,000, 32,000 পেয়ে যাবেন। দেখেন 26,900 টাকায় দেখেন কত সুন্দর সুন্দর ফ্রিজ দিচ্ছে, 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি সহ। এখানে ওরিয়নের ফ্রিজ আছে, এই দেখেন ওরিয়নের কালারগুলো দেখেন, ওরিয়নের দেখেন এখানে, এটা কিন্তু ওরিয়নের একটা চমৎকার কালার, খুব চলে। উপরে ডিপ, আপনার নিচে নর্মাল। এই ফ্রিজটার দাম মাত্র 31,850 টাকা। এটা 35,850 টাকার, বেশ চমৎকার। উপরে বিশাল বড় ডিপ, দেখেন ডিপ নর্মাল আমাদের কাছে আছে। এখানে ওরিয়নের কালার অভাব নাই, কালারগুলো কিন্তু ঈদের আগে ছিল না, নতুন নতুন কালার আসছে। আর যারা হায়ারের ফ্রিজ নিতে যাচ্ছেন, এই হায়ারের ফ্রিজ 215 লিটারে দেখেন কালারগুলো দেখেন কত চমৎকার কালার। এই ফ্রিজগুলো আপনি যদি আসেন, এটা হচ্ছে আপনার ডিপ, এই সাইডটা মাঝখানটা দেখাই, এটা হচ্ছে আপনার ডিপ, এটা হচ্ছে নর্মাল। মাত্র 28,600 টাকায় আপনার ফ্রি ডেলিভারি সহ 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি সহ কিন্তু আপনি আমাদের কাছে এই ফ্রিজ পেয়ে যাবেন। যারা ডাবল ডোর ফ্রিজ নিতে যাচ্ছেন, আমাদের কাছে ডাবল ডোর আছে, সাইড বাই সাইড যেটা বলা হয়, বিশাল বড় 700 লিটারের এই ফ্রিজ পাবেন আমাদের কাছে মাত্র 94,000 টাকায়। এছাড়াও এখানে আরও ফ্রিজ আছে, বিভিন্ন কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি আমাদের শোরুমে আসেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পাবেন, নতুন নতুন কালেকশন আমাদের কাছে চলে আসবে, নতুন নতুনভাবে আমি আপনাদেরকে দিতে পারবো। আমাদের ঠিকানা হচ্ছে 1/1 রিং রোড, শম্পা মার্কেট। একদম যদি আপনি শ্যামলী থেকে আসেন, বললে হবে রিং রোড শম্পা মার্কেট। শম্পা মার্কেট এসে যে কাউকে জিজ্ঞাসা করলে নতুন মার্কেটের নিচতলায়। আপনি যদি মোহাম্মদপুর দিয়ে আসেন, শিয়া মসজিদ থেকে শম্পা মার্কেট, সহজ কথা হচ্ছে রিং রোড শম্পা মার্কেট আসলেই আপনি আমাদেরকে পেয়ে যাবেন। আমরা প্রতিদিনই সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে, শুক্রবার সহ প্রতিদিনই আমাদের কাছে, প্রতিদিনই আমাদের এই মুহূর্তে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা পাবেন। আর আমাদের আসার এই যে নাম্বার আছে, নাম্বার অবশ্যই ফোন দিয়ে আসবেন, আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট আছে কিনা জেনে শুনে বুঝে আসবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।